যে বাজার থেকে 250 গ্রাম মানে সলিড বোনলেস চিকেন কিনে নিয়ে চলে এসেছি। আজকে চিকেন পকোড়া হবে সন্ধ্যেবেলা স্ন্যাক্স। তো এবার এগুলোকে ভালো করে আমি বেছে নিয়েছি, এবার ভালো করে একটু ধুয়ে নিই। চিকেনটা আমার ধোয়া হয়ে গেছে। এরপরে যে আমি একটুখানি লেবু টুকরো কেটে রেখেছি এটাকে মেখে খানিকক্ষণ রেখে দেবো। সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দিলাম। তারপরে এই ডিমের এই সাদা অংশটা দিয়ে দিলাম। এরকম করে আপনারা ডিম কাটালে ডিমের খালি সাদা অংশটাই চুলটা এরকম দিয়ে যাবে। পরিমাণ মতন একটু কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো ময়দা, আমার তেলটা গরম হয়ে যাচ্ছে। আমি এক এক করে চিকেন দিলাম। কিছু বড়াগুলো লাল হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে ছিল, একটু হাই ফ্লেমে করে দেবো। হাই ফ্লেমে করে দিয়েছি। বন্ধুরা দেখো আমাদের চিকেন পকোড়াগুলো প্রায় হয়ে গেছে। এবার আমরা চিকেন পকোড়াগুলোকে এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমরা সব এই চিকেন পকোড়াগুলোকে নামিয়ে নিয়েছি, কারণ আমরা সন্ধ্যাবেলায় খাবো। এই জন্য এই দেখো চাট মশলা নিয়েছি, ব্ল্যাক সল্ট নিয়ে নিয়েছি, এই যে লেবু নিয়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপরে আমি লেবুটাকে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো নুনটা ছড়িয়ে দিচ্ছি, স্বাদ মতো সবাই নুন দেবে। পেঁয়াজগুলোর উপরে একটু নুন দিয়ে দিচ্ছি খেতে যেন ভালো লাগে। এরপরে এই চাট মশলাটা ছড়িয়ে দিচ্ছি। একটু চাট মশলা যদি না থাকে আপনারা যে কোনো চাটনি সস দিয়ে খেতে পারেন আপনারা।